আমার সব ছোট্ট সোনা বন্ধুদেরকে কিচিরমিচিরের পক্ষ থেকে অনেক, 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 অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। এলাম আজকে তোমাদেরকে আরেকটি ছড়া পড়ে শোনাবার জন্যে। আজকের ছড়ার নাম 'নাচের বাতিক'। লিখেছেন কবি সুকুমার রায়। তো চলো আমরা আর দেরি না করে ছড়াটি পড়ি। 'নাচের বাতিক' সুকুমার রায়। বয়স হলো ৮৮, চিমসে গায়ে ঠুনকো হাড়। নাচছে বুড়ো উল্টো মাথায়, ভাঙলে বুঝি মুন্ডু ঘাড়। হেইয়ো বলে হাত পা ছেড়ে পড়ছে তেড়ে চিৎপটাং, উঠছে আবার ঝটপটিয়ে এক্কেবারে পিঠ সটান। বুঝিয়ে বলি, বৃদ্ধ তুমি এই বয়সে করছো কি? খাও না খানিক মশলা গুলে, হুঁকোর জল আর ধরতো কি? ঠান্ডা হবে মাথার আগুন, শান্ত হবে ছটফটি। বৃদ্ধ বলে, থাম না বাপু, সব তাতে তোর পটপটি। ঢের খেয়েছি মশলা পাচন, ঢের মেখেছি চর্বি তেল, তুই ভেবেছিস আমায় এখন চাল মেরে তুই করবি ফেল। এই না বলে ডাইনে বায়ে লম্ফ দিয়ে হুস করে, হঠাৎ খেয়ে উল্টো বাজি ফেললে আমায় পুশ করে। নাচলে অমন উল্টো রকম, আবার বলি বুঝিয়ে তাই, রক্তগুলো হুড়হুড়িয়ে মগজ পানে উজিয়ে যায়। বললে বুড়ো, কিন্তু বাবা আসল কথা সহজ এই, ঢের দেখেছি পরখ করে, কোথাও আমার মগজ নেই। তাইতে আমার হয় না কিছু, মাথায় যেসব ফক্কি ফাঁক। যতটা নাচি উল্টো নাচন, যতই না খাই চরকি পাক। বলতে গেলাম তাও কি হয়, অমনি হঠাৎ ঠ্যাং নেড়ে আবার বুড়ো হুড়মুড়িয়ে ফেললে আমায় ল্যাং নেড়ে। ভাবছি সবে মারবো ঘুষি, এবার বুড়োর রগ ঘেঁষে। বললে বুড়ো, করবো কি বল, করায় এসব অভ্যেসে। ছিলাম যখন রেল দারোগা, চড়তে হতো ট্রেইনেতে, চলতে গিয়ে ট্রেনগুলো সব পড়তে প্রায় ড্রেইনেতে। তুবড়ে তুবড়ে যেত রেলের গাড়ি, লাগতো গুঁতো চাক্কাতে, ছিটকে যেতাম যখন তখন হঠাৎ এক এক ধাক্কাতে। নিত্যি ঘুমাই এক চোখে তাই, নড়লে গাড়ি অমনি বাপ, এমনি করে ডিগবাজিতে এক্কেবারে শূন্যে লাফ। তাইতে হলো নাচের নেশা, হঠাৎ হঠাৎ নাচন পায়। বসতে শুতে আপনি ভুলে ডিগবাজি খাই আচমকায়। নাচতে গিয়ে দৈবে যদি ঠ্যাং লাগে তোর পাজরাতে, তাই বলে কি চড়তে হবে কিংবার আগে গজরাতে? আমিও বলি, ঘাট হয়েছে তোমার খুরে দণ্ডবত। লাফাও তুমি যেমন খুশি, আমরা দেখি অন্য পথ। এই ছিল কবি সুকুমার রায়ের লেখা ছড়া, মজার ছড়া 'নাচের বাতিক'। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি তোমার বন্ধু-বান্ধবদেরকে দেখিও। আর হ্যাঁ, আজকে এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, মা-বাবার কথা শুনে চলো, দুষ্টুমি অল্প, অল্প করো। পরবর্তীতে আবার দেখা হবে সেই আশা রেখে বিদায় নিচ্ছি।